गत 2 मई 2022 तारीखे पुरानो दिल्ली रोड पासे सेल फैक्ट्री से एक ड्रेन आछे ओखाने एक हेडलेस डेड बॉडी मेल डेड बॉडी अननोन बॉडी पावा जाए एर पोरे श्रीरामपुर थाना ते आमरा एक केस रजिस्टर्ड करे छिलो केस नंबर आछे 132/22 अंडर सेक्शन 302/201 आईपीसी अनेक चेस्टर पोरे ए डेड बॉडी के आइडेंटिफाई कोरा होई छे ए डिसीज नाम आछे शुभ ज्योति बसु बयोस आछे 25 बचर और एक बाड़ी आछे पानीहाटी हरदा पीएस 13 मार्च 2022 के ए जो डिसीज आछे ए डिसीज एक चंदना चटर्जी और पूजा संगे 13 मार्च के विवाह होई छलो एर पोरे ए एक श्रमिष्ठा आछे श्रमिष्ठा जो ए पूजा बंधु आछे एर प्रति ए डिसीज के एक आकर्षण प्रति आकर्षण होई छलो किछु दिन पोरे मैरिज के किछु दिन ही पोरे पूजा जो डिसीज्ड वाइफ आछे ए डिसीज्ड वाइफ ससुर बाड़ी के छेड़े श्रमिष्ठा जो बंधु आछे ओर बाड़ी से चले गए छलो तारपोरे 1 मई 2022 के शुभजीत बसु ये डिसीज नाम आछे पानीहाटी थे के मिसिंग हो गए तारपोरे खरदा पीएस ते केस नंबर आछे 391/22 अंडर सेक्शन 365 आईपीसी उखाने पूजा एवं और बंधु श्रमिष्ठा विरुद्ध एकटा केस स्टार्ट हुई छे इखाने एटा देखा गया छे कि जेटा श्रमिष्ठार हस्बैंड आछे उनार नाम आछे सुधीर अधिकारी जिनी मेन एक्यूज्ड आछे ए केसे स्वामी श्रमिष्ठा स्वामी सुधीर अधिकारी खूब रफ नेचर आछे क्रिमिनल एकटा माइंडसेट आछे और एकटा लॉरी चालक आछे ए जो सुबीर अधिकारी आछे ए बड़ा नगर पीएस केस नंबर 37/22 ते जेल ते ही छिलो और किछु दिन ही आगे बेल ते रिलीज होय छिलो आज के आमरा सोर्स इन्फॉर्मेशन और पूरो तदंतो के पोरे 3 जन के अरेस्ट करा होय छे ए 3 जन आछे पूजा तो डिसीज्ड वाइफ आचे और बंधु श्रमिष्ठा भास्कर और जो मेन एक्यूज्ड आचे जिनी मेन इखाने मर्डर करे छिलो सुबीर अधिकारी आज के 3 जन के उत्तर पाड़ा थे के अरेस्ट करा हुए छे इखाने जो जेटा मेन मोटिव छिलो ए सुबीर अधिकारी जो जिनी श्रमिष्ठा हस्बैंड आचे ए सुबीर अधिकारी खूब पॉजिटिव छिलो और वाइफ निये खूब पॉजिटिव छिलो और डिसीज ए वाइफ के एकटा इनडिसेंट प्रपोजल दिए छिलो ए रागे उपरे ए सुबीर अधिकारी ए दो महिला साथे पूजा एवं श्रमिष्ठा साथे प्लान करे ए सुबीजीत के खून करे कारण सुबीर अधिकारी स्त्री के एक इनडिसेंट प्रपोजल दिए छे ए रागे ऊपर उटा प्लान करे खून करे सुबीर अधिकारी एक शार्प कटिंग वीपन के यूज करे छलो और वही शार्प कटिंग वीपन थे के मुंडी के केटे दिए छलो और माथा के गंगा धारे उटा फेल दिए छलो ए हत्या रांगे शुभजीत के सुबीर जो मेन एक्यूज आछे मौत खाया हुई छलो इनिशियली एटा जखोन ए 2 मई के एटा हेडलेस बॉडी आमरा पे छलाम तखोन एटा एकदम पूरो
ব্লাইন্ড কেস ছিল কিন্তু আমাদের টিম আইসি শ্রীরামপুর ধুবেন্দু দাস এসিপি টু শুভজিৎ আর আমার আয়ো অনিমেষ হাজারি খুব ভালো একটা প্রফেশনালি একটা ইনভেস্টিগেশন লাস্ট 20 দিন থেকে কন্টিনিউয়াসলি একটা ইনভেস্টিগেশন তদন্ত চলছিল কিন্তু আজকে আমি খুব খুশি আছি যে আজকে আমি এই কেসকে ডিটেকশন হয়েছে আর তিনজন মেইন অ্যাকিউজকে অ্যারেস্ট করা হয়েছে। এই দুজন মহিলা কি করে? এই দুজন মহিলা এই নানি কাজ করে, মতলব হোমমেকার আছে। ওটা আমি বলতে পারবো না কেন কি আমি ক্যারেক্টারকে নিয়ে আমি কিছু এখানে বলবো না। সেরকম কিছু পাওয়া গেছে কি না? ওটা আন্ডার তদন্ত আমি করে বলবো। এর মধ্যে যে একজন রয়েছে তাদের মধ্যে বৌদ্ধবাড়ি কারো বাড়ি রয়েছে সেরকম কিছু জানা গেছে? হ্যাঁ, সুবীর বাড়ি যে মেইন অ্যাকিউজ আছে সুবীর অধিকারী, ওর বাড়ি এখানেই আছে বৌদ্ধবাড়ি থেকে। অধিকারী বের হয়েছিল কোথা থেকে ধরা হয়েছে? উত্তরপাড়া হিন্দু মোটর এরিয়া থেকে, ওদের বাড়ি থেকে। হ্যাঁ, শ্রমিষ্ঠা দাস সুমেশ শ্রমিষ্ঠা ভাস্কর আছে, ওর বাড়ি আছে ওখানে উত্তরপাড়া হিন্দু মোটর এরিয়াতে। ছেলেটি ওই বাড়ি থেকে, ছেলেটি ছেলেটি ওখানে, আমি বলছি, আমি তো অলরেডি বলে দিয়েছি, তিন জন তো ওখান থেকেই ধরা হয়েছে। পূজার সঙ্গে কতদিন এ হয়েছিল? ১৩ মার্চ ২০২২ তে বিবাহ হয়েছিল। ট্যাটু এখানে নিউজ পেপার কাটিং ছিল আর একটা স্পেসিফিক ট্যাটু ছিল, তো ওই বাড়ি ফ্যামিলি মেম্বার সেটা আইডেন্টিফাই করা হয়েছে, বাড়ি মেম্বার আইডেন্টিফাই করেছে কি ট্যাটু থেকে আইডেন্টিফাই করেছে, তারপরে বাড়ি পুরো ফ্যামিলি মেম্বার এখানে থানাতে এখানে পুরো ডেড বডি কে দেখেছি আর পুরো আইডেন্টিফাই। হ্যাঁ, এখানে স্পেসিফিক একটা ট্যাটু ছিল, মুন্ডুটা গঙ্গাতেই ফেলে আছে এখানে। একটু আমি ডিএমজি টিম আর এইসব টিম কে দিয়ে ওখানে সার্চ চলছে। স্যার, খর্দা কবে কেস হয়েছিল? এটা ১৮ তারিখে ওটা মিসিং ডায়েরি এখানে হলো না, ঠিক আছে, মিসিং ডায়েরি হলো খড়দা পিএস ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। হ্যাঁ, সেটা জানি, কিন্তু এতদিন পরে হলো তাই বলছি। আপনারা বলছেন যে প্রাইমারি যেটা পাওয়া গেছে মোটিভ, সেটা হচ্ছে যে ওই ওর ওয়াইফ কে এরকম যেটা প্রস্তাব দিয়েছিল সেই কারণেই মারা, নাকি এর পেছনে অন্য কোনো মানিটারি কারণ? নেই, মানে এটাই মেইন ইকোনমিক ইনভেস্টিগেশন তে এটাই আমি পেয়েছিলাম যে এখানে মেইন মোটিভ যেটা ছিল খুব পজেসিভ ছিল আর ইনডিসেন্ট প্রপোজাল এই ডিসিজড ওই স্ত্রীকে দিয়েছিল, এই ক্ষেত্রে উনি রাগ দিয়ে একটা মার্ডার করেছে। ডানকুনি পর্যন্ত কিভাবে নিয়ে ওটা একটা প্যাডেল ভ্যান, একটা প্যাডেল ভ্যান একটা ইউজ করে ওই রাত্রির বেলা প্যাডেল ভ্যান ইউজ করে বডিকে ডেড বডিকে র‍্যাপ করে প্লাস্টিক কে র‍্যাপ করে ওখানে ফের ডাম্প করে দিয়েছে। শার্প কাটিং উইপন চপার দিয়ে, ওটা আমি ফার্দার স্যার। খর্দায় কি কিডন্যাপ কেস হয়েছিল? হ্যাঁ, 365/16 ১৮ তারিখ হয়েছিল। ওর মা বাবা, ওর ডিসিজড মা বাবা আছে, উনি একটা কেস করেছিলেন ওখানে খর্দা পিএস। কাদের এগেনস্ট? এই পূজা এবং শর্মিষ্ঠা এগেনস্ট। আচ্ছা, পূজা সঙ্গে 13 মার্চ কে বিবাহ হয়েছিল, তারপরে পূজা ওই ঘর কে শ্বশুর বাড়ি কে ছাড়ে শ্রমিষ্ঠার বাড়ি চলে গেছে। শ্রমিষ্ঠার বাড়ি আছে এখানে উত্তরপাড়া এরিয়া। তারপরে ওই মা বাবা কেন কি 1 তারিখ থেকে মিসিং হয়ে গেল, তারপরে উনি ওই মা বাবা যে ডিসিজ মা বাবা একটা কেস করেছিল মিসিং কেস। না বলছি স্যার, তাহলে ওই থানা কোনো মানে আসেনি এদিকে, আপনারাই করলেন, এই থানাই করলেন? 18 তারিখ কেস হয়েছে, নাম দিয়েই হয়েছে উত্তরপাড়ার, তো উত্তরপাড়ায় কোনো রেড হয়নি, তাহলে পার্সোনাল
ঠিক আছে আর বউ যেহেতু ওর বরের মানে ক্যারেক্টার মানে হি ইজ নট লায়াবল মানে কি বলবো ফেথফুল টু ওয়াইফ সেই জন্য ও কনস্পায়ার করেছে মানে তিনজন আর ওর ওয়াইফ কে যেহেতু ইন্ডিসেন্ট কিং মানে আমি আপনাকে ক্লিয়ার কাট বলছি দেখুন এটা কনফিউশন কিছু দরকার নেই এই দুজন মেয়ে দুজন মহিলা আর একজন তোমার মেইন অ্যাকিউজ ঠিক আছে তো ইন্ডিসেন্ট প্রপোজাল দিয়েছিল ওর ওয়াইফ যিনি আছেন এই শ্রমিষ্ঠা আপনার ওই সুবীর অধিকারী কে হাজবেন্ড কে বলেছিল যে দেখুন এটা একটা ইন্ডিসেন্ট প্রপোজাল আমাকে দিয়েছিল তারপরে সুবীর অধিকার সুবীর কেন খুব পজেসিভ ছিল তো ওই পজেসিভ ছিল যখন উনি এইসব ইনফরমেশন ওনার কাছে এইসব খবর আসলো তো খুব রেগে হয়ে গেল রাগে আসবে কি আমি তো আর ছাড়বো না এইসব ইস্যু ছিল এটা এখানে কিছু ক্রিমিনাল আমি বলবো না এটা একটা পজেসিভনেস জেলেসি এইসব ইস্যু ছিল ইন্ডিসেন্ট প্রপোজাল কেন দিয়েছিল আমার স্ত্রীকে এই ক্ষেত্রে উনি তারপরে এটা মার্ডার করেছে যে অভিযুক্ত সে তার আগে পুলিশের খাতে নাম আছে আমি বলেছি আগে 307 আন্ডার সেকশন এটা বড়ানগর পিএসতে আন্ডার সেকশন